আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে আমাদের যে রেফ্রিজারেটরের ডিসপ্লে সি আছে, সেই ডিসপ্লে সিতে আমরা কিভাবে স্ট্যাটাস মোড চেক করব এবং এই স্ট্যাটাস মোডের প্যারামিটারগুলোকে আমরা কিভাবে মনিটর করব সেই প্রসেসটা আমরা দেখব এখন। সো বন্ধুরা, লেটস স্টার্ট। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের স্ট্যাটাস মোডে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ফ্রিজার ইউনিটে যে টেম্পারেচার শো করতেছে সেটি হচ্ছে -20°C এবং রেফ্রিজারেটর ইউনিটে যে পরিমাণ টেম্পারেচার শো করতেছে সেটি হচ্ছে 4°C। তো আমরা এই ইউনিট থেকে বা এই সেকশন থেকে বা এই ডিসপ্লে থেকে আমরা আমাদের রেফ্রিজারেটর স্ট্যাটাস ভিতরে যে রেফ্রিজারেটর ইউনিটে টেম্পারেচার কত সেটা আমরা মনিটর করব এবং ডিফ্রস্ট সেন্সরের যে পরিমাণ বা ইভাপোরেটর ইউনিটের চেম্বারে যে পরিমাণ টেম্পারেচার আছে এই মুহূর্তে সেই টেম্পারেচার আমরা দেখতে চাচ্ছি এবং রেফ্রিজারেটরের ফ্যানের স্ট্যাটাস কি সেটা দেখব, হিটারের স্ট্যাটাস দেখব, কম্প্রেসরের স্ট্যাটাস দেখব এবং আমাদের ড্যাম্পার যে ফ্রিজিং ইউনিট এবং রেফ্রিজারেটর ইউনিটের ভিতরে যে মধ্যখানে আমাদের ফ্লো লাইন ড্যাম্পার যে আছে ইলেকট্রনিক ড্যাম্পার, সেই ড্যাম্পারের স্ট্যাটাস দেখব এবং ডিফ্রস্ট টাইম আমাদের কতক্ষণ পরে হবে সেই প্রসেস টাইমটা নিয়ে আমরা আলোচনা করব আর কতক্ষণ পরে ডিফ্রস্ট হবে। সো বন্ধুরা, প্রথমেই আমরা এই দুইটি বাটনে একসাথে প্রেস করে 3 সেকেন্ড ধরে রাখবো। ফ্রিজার এবং ফ্রিজ এই দুইটি বাটনকে আমরা একসাথে প্রেস করে 3 সেকেন্ড ধরে থাকবো। তো দেন আমাদের রেফ্রিজারেটরটি স্ট্যাটাস মোডে চলে যাবে। তারপরে আমরা দেখতে পারবো যে আমাদের স্ট্যাটাস গুলো এক এক করে। তারপরে আমরা এই ফ্রিজার ইউনিটের যে বাটনটি আছে সেই বাটনটিতে শুধু প্রেস করে নেক্সট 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 করে আমরা অন্য স্ট্যাটাস গুলোতে দেখব। সো বন্ধুরা, কিভাবে আমরা এই কাজটি সম্পন্ন করব আমি এখন প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। সো বন্ধুরা, প্রথমে আমরা এখানে দুইটি বাটনকে একসাথে 3 সেকেন্ড প্রেস করে ধরে রাখছি। দেন আমরা এখানে দেখতে পাচ্ছি সবগুলো এলইডি অন হয়ে গেছে। 7 সেকেন্ড ডিসপ্লে যতগুলো বাটন আছে সব বাটনগুলো অন হয়ে আছে। সব বাটনগুলো যখন অন হয়ে থাকবে তখন আমরা বলবো যে আমাদের 7 সেকেন্ড ডিসপ্লের কোনো এলইডি তে সমস্যা আছে কিনা। যে 7 সেগমেন্ট ডিসপ্লের কিছু অংশ সেগমেন্টের সমস্যা থাকতে পারে, যে সেগমেন্টে বা এই সেগমেন্টে কোনো সেগমেন্টের সমস্যা যদি থাকে তাহলে এই স্ট্যাটাসে সেই সমস্যাটি চিহ্নিত হবে এবং সেই এলইডি 7 সেগমেন্টের সেই সেগমেন্টটি জ্বলবে না। তো আমরা এখান থেকে ডিফাইন করে নিতে পারবো যে 7 সেগমেন্টটি চেঞ্জ করতে হবে। তো এই জায়গায় এই স্ক্রিনে আমাদের দেখাচ্ছে যে সবগুলো স্ক্রিন 7 সেগমেন্ট ডিসপ্লে যতগুলো সেগমেন্ট আছে সবগুলো সেগমেন্ট অন হয়ে আছে। আমরা এই মোডে এই স্ক্রিন থেকে আমরা সেই জিনিসটাই চেক করব। দেন আমরা এই আমরা এই যে ফ্রিজার যে বাটনটি আছে সেই বাটনটিতে প্রেস করে নেক্সটে যাব। আমি একবার যখন প্রেস করব তারপর আমাদের এই স্ক্রিনটি আসবে এবং এই স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এখানে RS লেখা। RS অর্থ রেফ্রিজারেটর সেন্সর। রেফ্রিজারেটর সেন্সর এখন টেম্পারেচার শো করতেছে 6°C। সো এখানে RS সেন্সরের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে রেফ্রিজারেটর যে সেন্সরের স্ট্যাটাস সেই স্ট্যাটাসটি যদি কোনো কারণে রেফ্রিজারেটর সেন্সরটিতে সমস্যা থাকে দেন এখানে কোনো টেম্পারেচার শো অফ করবে না। সো আমরা ডিসাইড করে নিতে পারবো সহজেই যে আমাদের রেফ্রিজারেটর সেন্সরের সমস্যা। দেন আমরা এগেন নেক্সট যখন প্রেস করব তখন আমরা দেখতে পাচ্ছি এখানে FS অর্থ ফ্রিজ সেন্সর। FS অর্থ ফ্রিজ সেন্সর, যে ফ্রিজার সেন্সর। FS অর্থ ফ্রিজার সেন্সরে যে পরিমাণ টেম্পারেচার শো অফ করতেছে এখন সেই টেম্পারেচারটি এখানে দেখাচ্ছে -20°C। সো এখানে যদি ফ্রিজার সেন্সরেও যদি আমাদের কোনো সমস্যা থেকে থাকে তো এখানে আমাদের ওই ক্ষেত্রে টেম্পারেচারের কোনো ভ্যালু শো অফ করবে না। তখন আমরা ডিসাইড করে নিব যে আমাদের ফ্রিজার সেন্সরের সমস্যা। এই স্ক্রিনে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ডিএস অর্থ ডিফ্রস্ট সেন্সর। ডিফ্রস্ট সেন্সরটি হচ্ছে সাধারণত ব্যবহার করা হয়ে থাকে ইভাপোরেটর এরিয়াতে এবং ইভাপোরেটর এরিয়াতে আমাদের যে পরিমাণ টেম্পারেচার শো অফ করতেছে সেটি আমরা দেখতে পাচ্ছি -26°C। সো নেক্সট আমরা ক্লিক করলে আমরা পাচ্ছি
রেফ্রিজারেটর ফ্যানের স্ট্যাটাস বা ইভাপোরেটর চেম্বারে আমরা যে ফ্যানটি ইউজ করে থাকি সেই ফ্যানটি স্ট্যাটাস অন আছে না অফ আছে সেই অংশটি সাধারণত এখানে শো অফ করে থাকে। তো এই ফ্যানটি যখন অন থাকে তখন আমাদের ফ্রিজার এবং রেফ্রিজারেটর বোথ চেম্বারেই হচ্ছে এয়ার ফ্লো হয়। এবং এই ফ্যানের কন্ডিশন হচ্ছে এরকম, যখন আমাদের ইভাপোরেটর এরিয়া টেম্পারেচার -15°C হয়ে থাকে তখন সে ফ্যানটি চালু হয়, এবং যখন আমাদের এই ইভাপোরেটর চেম্বার টেম্পারেচার কমতে কমতে -10° পর্যন্ত চলে আসে তখন আমাদের এই ফ্যানটি বন্ধ হয়ে যায়। সাধারণত এটি বাই ডিফল্ট কন্ডিশন দিয়ে দেওয়া থাকে এবং আমরা চাইলে আমাদের প্রয়োজন অনুসারে এটিকে অ্যাডজাস্ট করে নিতে পারি। তো এই ফ্লো অনুসারে আমাদের রেফ্রিজারেটর ফ্যানটি অন এবং অফ হয়ে থাকবে। দেন আমরা নেক্সটে ক্লিক করি। নেক্সটে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি হিটার হচ্ছে ইভাপোরেটর চেম্বারের একটি হিটার থাকে, যে হিটারটি মাধ্যমে ইভাপোরেটরে যে পরিমাণে আইস নেক্ট হয়ে থাকে সেই আইসটিকে সে বার্ন করে দেয় এবং ড্রেন লাইন দিয়ে ওই ওয়াটারগুলোকে বের করে দেয়। এই হিটারের আমাদের ডিফ্রস্ট টাইম দিয়ে দেওয়া থাকে নর্মালি 12 ঘন্টা। তো আমাদের রেফ্রিজারেটরটি প্রথম স্টার্টিং এর 6 আওয়ার পরে একবার ডিফ্রস্ট হয় এবং তারপরে সেকেন্ড ডিফ্রস্ট হয় 8 ঘন্টা পরে, এবং তারপরে নেক্সট সে 12 আওয়ার কন্টিনিউয়াস ডিফ্রস্ট হতে থাকে। এবং যদি কোনো কারণে যে ইউজার তার রেফ্রিজারেটরটিকে 5 টাইমস ডোর ওপেন এবং ক্লোজ করে থাকে, তো ওই ক্ষেত্রে আমাদের হিটারের ওয়ার্কিং আওয়ার টাইমটিকে কমে যায়। তো এই ক্ষেত্রে যদি হচ্ছে 11 ঘন্টা থাকে বা 12 ঘন্টা থাকে আমাদের হিটিং টাইম ডিফ্রস্ট টাইম, দেন কোনো ব্যক্তি যদি তার রেফ্রিজারেটরটিকে 5 টাইমস খোলে তো সেটি থেকে 4 ঘন্টা রিডাক্ট হবে, 8 ঘন্টা হয়ে যাবে 12 ঘন্টা থেকে। বা যদি সেটি কোনো কারণে 8 ঘন্টা থাকে তবে সেটি রিডাক্ট হয়ে 4 ঘন্টা রিডাক্ট হয়ে 4 ঘন্টা হয়ে যাবে। এই ফ্লোতে আমাদের রেফ্রিজারেটর ডিফ্রস্ট কন্ট্রোল হয়ে থাকবে। সো আমরা নেক্সট পেজে যাচ্ছি। নেক্সট পেজে হচ্ছে আমাদের কম্প্রেসর। এখানে কম্প্রেসরের স্ট্যাটাস সিও তে কম্প্রেসর যে আমাদের এখন রানিং পজিশনে অন আছে না অফ আছে সেই অংশটি আমাদের এই পেজ থেকে আমরা ডিফাইন করতে পারি। যে কম্প্রেসর যখন অন থাকবে তখন এখানে অন শো করবে, কম্প্রেসর যখন অফ থাকবে তখন সেই স্ট্যাটাসকে অফ দেখাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি ডিপি অর্থ ড্যাম্পার আমাদের রেফ্রিজারেটর এবং ফ্রিজার ইউনিটের মাঝ বরাবর একটি ডাক্ট লাইন থাকে, সেই ডাক্ট লাইনটিকে আমরা বলি ড্যাম্পার। এই ড্যাম্পারের ডিজাইন অনুসারে ডাক্ট লাইনগুলো করা হয়ে থাকে। তো এই ড্যাম্পারটির স্ট্যাটাস এখন এই কন্ডিশনে অন আছে না অফ আছে সেই কন্ডিশনটি এখানে শো করবে, এবং রেফ্রিজারেটরটি তখনই ড্যাম্পারকে অন করে দিবে যখন আমাদের ফ্রিজার ইউনিটের টেম্পারেচার অ্যাচিভ হয়ে যাবে। ফ্রিজার ইউনিটের টেম্পারেচার যখন আমাদের অ্যাচিভ হয়ে যাবে -10°, তখন আমাদের ড্যাম্পার তার গেটকে ওপেন করে দিবে এবং রেফ্রিজারেটর ইউনিটের টেম্পারেচার পাসের জন্য তার গেটটি ওপেন থাকবে সম্পূর্ণরূপে। তো যখন আমাদের এই ড্যাম্পারটি অন থাকবে তখন আমাদের এখানে স্ট্যাটাস অন দেখাবে, ড্যাম্পারটি যখন অফ থাকবে তখন আমাদের স্ট্যাটাসটি অফ থাকবে। এবং এই ড্যাম্পার তার ইন্ডিভিজুয়ালি 30 মিনিট পর পর সে তার স্টেটকে যে মনিটরিং করবে, তার স্টেটটি ঠিক আছে কি ঠিক নাই এটাকে মনিটরিং করার জন্য 30 মিনিট পর পর সে জাস্ট বাই ডিফল্ট একটা সুইচিং করবে অন অফ লাইক দিস, ঠিক ঠিক করে জাস্ট অন এবং অফ হবে, তার স্টেটকে চেক মনিটরিং করবে। এটি হচ্ছে ড্যাম্পারের লজিক। এবং তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে D7 হচ্ছে 04 দেখাচ্ছে। এটার অর্থ হচ্ছে আমাদের রেফ্রিজারেটরটি নেক্সট 4 আওয়ার পরে ডিফ্রস্ট হবে। এটি তার ডিফ্রস্টের স্ট্যাটাসকে শো করতেছে যে আমাদের নেক্সট ডিফ্রস্ট হওয়ার আর সময় বাকি হচ্ছে 4 ঘন্টা। সো বন্ধুরা, আমি আশা করব আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো আমরা স্ট্যাটাস মোড থেকে এরপরে আমাদের বাহিরে চলে আসবো বা আমাদের মেইন স্ক্রিনে চলে আসবো, আমাদের মেইন স্ক্রিনে টেম্পারেচারকে মেইন স্ক্রিন দেখার জন্য। তো আবার আমরা এই দুটি বাটনকে একসাথে 3 সেকেন্ড প্রেস করে ধরে রাখবো। ধরে রাখলেই আমরা দেখবো যে আমাদের মেইন স্ক্রিনে চলে আসছে এবং মেইন স্ক্রিনে আমাদের যে সেটিং টেম্পারেচার আছে সেট করা আছে সেই সেটিং টেম্পারেচারটি শো অফ করতেছে। সো বন্ধুরা, আল্লাহ হাফিজ।